ডাবর কোম্পানির তৈরি এই হানিটা সিরাপটি কাশির জন্য খুবই উপযোগী। এর মধ্যে একটা ৪ গ্রামের ছোট্ট প্যাকেট আছে। তার মধ্যে যে পাউডার আছে সেই পাউডারটি এই কফ সিরাপটি সেবন করার আগে অর্থাৎ খাওয়ার আগে গরম জলের সঙ্গে বা গরম চায়ের সঙ্গে মিশিয়ে পুরোটাই খেতে হবে সকালবেলায়। তারপরে কফ সিরাপটি রেগুলার খেতে হবে। বড়দের জন্য 10 ml এবং ছোটদের জন্য 5 ml খেতে হবে। এই ভিডিওটি সম্বন্ধে অর্থাৎ এই কফ সিরাপটি সম্বন্ধে আরও বিশেষ জানতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে জানিয়ে দিন এবং ছড়িয়ে দিন এবং পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন।